প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি এসেছি কানাডার একটি অরণ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারিদিকে শুধু গাছপালা, আর এখানে একটি ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গায় কিন্তু পিকনিকের আয়োজন করা হয়। আর সামনে আমি আপনাদের কিছুক্ষণ পরে দেখাবো, এই সামনে কিন্তু এদিকে কিন্তু একটা নদী আছে। এই নদীতে কিন্তু অনেকেই মাছ ধরছেন বড়শি দিয়ে। আমি ব্যাক ক্যামেরায় নিয়ে আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। আরেকটি সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। এখানে বিশাল অরণ্য, এখানে কিন্তু কেউ যায় না। আর এদিক দিয়ে একটা পথ আছে, এই পথ দিয়ে কিন্তু অনেকেই মাছ ধরতে আসেন। এখানে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে যে এখানে বড়শি দিয়ে মাছ ধরা যায়। এই চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু একটা নির্দিষ্ট সময়ে মাছ ধরতে হয় এবং 5টা বেশি কিন্তু কেউ মাছ ধরতে পারবেন না। আমি একটু দেখাচ্ছি এবার আপনাদের এই নদীটা। আর এখানে কিছু বাংলাদেশিকে আপনারা দেখতে পাবেন, কিন্তু সেখানে মাছ ধরার ওখানে কথা বলা যাবে না বলে আমি নীরবে যে আপনাদের দেখাচ্ছি। এবার আপনাদের গভীর অরণ্যের ভিতর নিয়ে যাব। এখানে একটু দেখছেন যাওয়ার একটা পথ কিন্তু এখানেই শেষ, তারপর কিন্তু আর যাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু আমি দেখাচ্ছি শুধু অরণ্য আর অরণ্য। এখানে কিছু একটা লেখা প্ল্যান্টেশন, এখানে ওই দিক দিয়ে লেখা প্ল্যান্টেশন, মানে এখানে মনে হয় বৃক্ষরোপণ করা হয়েছে। আর এটা যেহেতু কানাডার মন্ট্রিয়াল সিটি, এখানে আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ খুব চলে, ফরাসি ল্যাঙ্গুয়েজ, ফরাসি ভাষায় আরও কী যেন লেখা, আমরা বুঝতে পারছি না। আমি এখন এই অরণ্য থেকে বেরিয়ে আপনাদের আরেকটু জায়গায় নিয়ে যাচ্ছি, যেখানে সবাই বসে পরিবার সহ কিংবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে এখানে পিকনিক, বনভোজন কিংবা ফ্যামিলি দিয়ে যাই বলেন না কেন, এই ধরনের কিছু একটা অনুষ্ঠিত হয়। তবে আমার মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে কেউ মনে হয় আসেন না। এখানে দেখতেই পাচ্ছেন সব পড়ে আছে। এখানে পড়ন্ত বিকেল, কিন্তু দিন ও দীর্ঘ, প্রায় 9টার সময় সন্ধ্যা নামে। এখনও কিন্তু সন্ধ্যা নামেনি। দেখেন এখানে একটা পাথওয়ে, এখানে কিন্তু হেঁটে যাওয়া যায়। এখানে কিন্তু এখানে চিহ্ন দেওয়া আছে সাইকেল এবং গাড়ি তো প্রবেশ করা যাবেই না। হাইকিং যারা করবেন তারা কিন্তু এদিকে যেতে পারবেন। আমি দেখাচ্ছি এইদিকে গভীর, বাহ চমৎকার একটা রাস্তা প্রকৃতির মাঝে। এই সামার কালে কানাডার এই সৌন্দর্য উপভোগ করা যায়। এমনি শীতকালে কিন্তু এগুলো সব কিছু শীতে ঢাকা পড়ে থাকে। এটা হাইকারদের জন্য রাস্তা তৈরি করা হয়েছে। দেখেন রাস্তার চারপাশে জানা অজানা নানান ধরনের ফুল। এই একটা ফুল দেখা যাচ্ছে আমাদের দেশের কোনো একটা ফসলের ফুলের মতো। এটা আমাদের দেশের কোন ফসলের ফুলের মতো আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। চমৎকার, আসলে যা ভাষায় বর্ণনা করা যায় না। আমি আসলে অনেক ধরনের গাছ এখানে, মনে হচ্ছে যে বাংলাদেশের সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে একটা কাঠের ব্রিজ। চলুন কাঠের ব্রিজ পর্যন্ত আমরা যাই, তারপরে কি দেখা যায় দেখি। বাহ, এখানে মনে হয়, আমি জানি না এখানে কোনো ধরনের প্রাণী আছে কি না, জন্তু মনে হয় নেই, থাকলে হয়তো এখানে কোনো চিহ্ন থাকতো। দেখা যাক, সামনে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এটা আসলে নদী না কি তো বোঝা যাবে। আমরা চলুন এটা দেখেই আসি যে এটা আসলে কি নদী নাকি। এখানে দেখা যাচ্ছে আমরা প্রবেশ করছি, দেখা যাচ্ছে এটা কিন্তু আসলেই নদী। বাহ চমৎকার নদী।
দেখুন সূর্য আকাশে, এই যে এখানে পাথরে কিন্তু নদীর স্রোত ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে শব্দ হচ্ছে। চমৎকার একটি নদী। ও পাশে দেখেন নদীর ধারে রিভার ভিউ নামে আমাদের যেরকম এলাকা থাকে ওরকম আবাসিক এলাকা, এবং সুন্দর সারি সারি বাড়ি, অপূর্ব আসলে। এখানে দেখাচ্ছি কিছু বন্য ফুল, ফুল ফুটে আছে, কেউ নেই, লোক সংখ্যা খুবই কম, আমাদের এলাকার মতো ঘিঞ্জি না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এখানে কিন্তু 22°C, এই জন্য কিন্তু আমাকে জ্যাকেট পরতে হয়েছে। অনেকে কিন্তু জ্যাকেট পরেন না। দেখুন নদীটা কি সুন্দর, নদীটা আপনাদের দেখাতে পারছি বলে মনে হয়। নদীর ওপারে কিন্তু আবাসিক এলাকা। এবার যে পথ ধরে হেঁটে এসেছি সে পথ ধরে আবার যাব। এখানে কিন্তু আমি কিছুক্ষণ আগে দেখলাম একজন কিন্তু হেঁটে আসলেন এই রাস্তা ধরে, এসে কিন্তু তিনিও চলে গেলেন। একদম শুনশান, কোনো লোকজন নেই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং কানাডার সম্পর্কে এবং বিভিন্ন কানাডার সিটি এবং বিভিন্ন স্থান সম্পর্কে আমি আপনাদের আপডেট জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন।